বৈশিষ্ট্যের মাধ্যমে এগুলো আমরা খুঁজে সবগুলো আমরা এখন একসাথে মিক্স করে ফেললাম। একসাথে মিক্স করার পরে এখন আমরা এগুলো কিভাবে কি বৈশিষ্ট্যের মাধ্যমে খুঁজে বের করব এটা দেখাবো। আসসালামু আলাইকুম। সবাই প্রশ্ন করে যে আসলে নিডেল কিভাবে চিনব। যেমন আমরা যখন ফ্যাক্টরিতে কাজ করি এক এক মেশিনে এক এক ধরনের নিডেল ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে দেখা যায় কি যারা নতুন তারা কি করে নিডেলগুলো সবগুলো একসাথে করলে বের করতে পারে না যে কোনটা কি নিডেল। অনেক ক্ষেত্রে আপনার সহজভাবে যেমন প্যাকেটের গায়ে লেখা থাকে, কিন্তু অনেক সময় প্যাকেটের গায়ে আপনার লেখা থাকলেও দেখা গেলো অনেকগুলো নিডেল একসাথে হয়ে যায়, তখন আপনারা কিন্তু চিনতে পারবেন না। ঠিক আছে, যেমন আমাদের এখানে নিডেল আছে হচ্ছে DB/1, তারপর DP/5, UY/128, DO/558, DC এখানে আমাদের DC1 আছে, তারপরে UO/113 যেটা আছে, UO/113, UY/128, TB/64। আমাদের এই কয়টা নিডেল আমরা এখন একসাথে করব। একসাথে করে কিভাবে কি বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা নিডেলগুলো চিনবো এটা মূলত আজকে দেখাবো। ঠিক আছে, কি বৈশিষ্ট্যের মাধ্যমে এগুলো আমরা খুঁজে সবগুলো আমরা এখন একসাথে মিক্স করে ফেললাম। একসাথে মিক্স করার পরে এখন আমরা এগুলো কিভাবে কি বৈশিষ্ট্যের মাধ্যমে খুঁজে বের করব এটা দেখাবো। তা এক্ষেত্রে আমাদের নিডেল চেনার উপায়ের মধ্যে আমরা যদি এখান থেকে নিয়ে থাকি ডিসি নিডেল, এটা চিনবো কিভাবে? এটা আকৃতিটা কিন্তু সবগুলো নিডেল থেকে ছোট। আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা নিডেল থেকে কিন্তু ডিসি নিডেল যেটা এটা কিন্তু ছোট। এই যে অর্থাৎ ডিসি নিডেলটা চিনবো কিভাবে? অনেকগুলো নিডেল একসাথে থাকলে ডিসি নিডেল হচ্ছে সব থেকে ছোট, তাহলে ডিসি নিডেলটা আমি রাখলাম। আচ্ছা, তারপরে হচ্ছে সহজ হচ্ছে আরেকটা হচ্ছে UO/113, যেটা আমরা কাঁচা মেশিনে ব্যবহার করে থাকি। কাঁচা মেশিনের নিডেলটা চেনার উপায়টা আছে, এটা হচ্ছে প্যাঁচ কাটা থাকে একটু, এই যে একটু পেঁচানো থাকে। ঠিক আছে, এই যে একটু পেঁচানো আছে এটা একটু, ঠিক আছে, এই যে স্কাপ পয়েন্টের উপরে একটু পেঁচানো আছে, অর্থাৎ UO/113টা আমরা এভাবে চিনবো, পেঁচানো থাকে এটা। আচ্ছা, তারপর TB/64, এটা হচ্ছে লম্বা এবং মোটা। ঠিক আছে, TB/64 নিডেলটা থাকবে আমাদের লম্বা এবং মোটা, অর্থাৎ গ্রুপ পয়েন্ট যেগুলো এগুলো কিন্তু মোটা হয়। TB/64টা আমরা এভাবে চিনবো। আরেকটা আছে UY/128, আর TB/64 দুইটা কিন্তু আপনার লম্বায় প্রায় কাছাকাছি হয়, আর কিন্তু পার্থক্য হচ্ছে চিকুন আর মোটা। যেমন এই যে একটু চিকুন, এটা হচ্ছে UY/128, আর যেটা আপনার 113 TB/64টা একটু মোটা, এই যে একটু মোটা এটা। আচ্ছা, তারপর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের DB/1। ডিবিটা কিভাবে চিনবো আমরা? ডিবিটার যে বার্ড, যেটা নিডেলের বার্ডটা হয় চিকন হয়ে থাকে, বার্ডটা DB/1 যেটা, এটার বার্ড চিকন হয়ে থাকে, এটা হচ্ছে চিনবো এইভাবে DB/1। তারপর আরেকটা আছে, এখানে এখন দুইটা নিডেল আছে, একটা হচ্ছে আমাদের DP/5 আর হচ্ছে DO/558। দেখেন দুইটা কিন্তু সেম, সোজা লেন্থ, হাইটটা যেটা, লেন্থ যেটা সমান। এখন চিনবো কিভাবে? এই যে স্কাপ পয়েন্টটা একটু দেখি, স্কাপ পয়েন্টটা যেটা হচ্ছে আপনার DO/558, এটার যে স্কাপ পয়েন্ট যেটা বলে, গ্রুপিং করতে হয় যেটা দিয়ে, এই পয়েন্টটা হচ্ছে বড় এটা। ঠিক আছে, এই পয়েন্টটা বড়, অর্থাৎ এটা হচ্ছে DO/558, এটা এইভাবে চিনবো আমরা। আর তারপরে যেটা থাকলো এটা হচ্ছে আমাদের DP/5টা দেখেন বারটা তুলনামূলকভাবে এরকম হবে, অর্থাৎ আপনার ডিবি থেকে একটু বড়। আর সাইজটা দুইটা ডিবি এবং ডিপি দুইটার কিন্তু আপনার লেন্থ কিন্তু সেম, দেখেন লেন্থ সেম। শুধু চিনবো কিভাবে? যে ডিপি যেটা এটা হচ্ছে বারটা হচ্ছে আপনার ডিপির বারটা একটু মোটা একটু ছোট, অর্থাৎ ডিবি থেকে, অর্থাৎ এইভাবে আমরা চিনবো। যাই হোক, এইভাবে আমরা কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে নিডেল, প্রত্যেকটা নিডেল একসাথে মিক্স হয়ে গেলেও আমরা এইভাবে খুঁজে বের করব। ঠিক আছে, এবং তারপরে আমি আরেকটা বিষয় বলে দিই, এখানে কোন নিডেলটা কোন মেশিনে ব্যবহারের জন্য উপযোগী বা কোন মেশিনে ব্যবহার করাই থাকে। যেমন DB/1 যেটা, DB1, এই নিডেলটা হচ্ছে আমরা মূলত প্লেন মেশিন, যেটা সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিন, ওই প্লেন মেশিনে এটা ব্যবহার করে থাকি, DB/1। ঠিক আছে, তারপর হচ্ছে আপনার যেটা আছে DP5টা কয়েক ধরনের মেশিনে ব্যবহার করা যায়, যেমন প্লেন মেশিনে যাবে, টু নিডেলে যায়, তারপর বারটেকে ব্যবহার করা হয়। মূলত আমাদের যে সেন্টার মেশিনগুলো আছে, তিনটা মেশিনে DP5টা আমরা ব্যবহার করে থাকি, প্লেন মেশিন, টু নিডেল এবং বারটেক। তারপর DC1 যেটা, এটা অনলি ওভারলকের জন্য, শুধু ওভারলকের জন্য ডিসি নিডেলটা প্রযোজ্য। আর এটা বৈশিষ্ট্য তো বলেছি আমি, ওভারলকের জন্য DC/1। তারপর DO/558, এটা স্পেশালি আপনার আইলেট হোল, যেটা আমাদের আইলেট হোলের জন্য, কারণ তো বললাম এটা হচ্ছে আপনার যে স্ক্রাব পয়েন্টটা, এটা অনেকটা জায়গা নিয়ে স্ক্রাব পয়েন্টটা অনেক বড়,
এজন্য এটা শুধু আইলেটল মেশিনে ব্যবহার করতে হবে। ইউআই 128, এটা স্পেশালি আপনার ফ্ল্যাট লক বা সিলিন্ডার বেড ফ্ল্যাট লক এই দুইটা মেশিনের জন্য, অর্থাৎ গেঞ্জির কাপড়, যেটা পাতলা কাপড়, গেঞ্জির কাপড়, নিটের কাপড়, ওটার জন্য এটা ব্যবহার করা হয়, কারণ এটা লম্বা চিকন নিডেল। ঠিক আছে, তারপরে ইউআই 128টা আবার আপনার ফিট অফ দ্য আর্মেও ব্যবহার করা হয়ে থাকে, যে সেক্ষেত্রে যদি পাতলা কাপড় হয়ে থাকে। ইউআই ইন্টু 113, ইউও ইন্টু 113, এটা হচ্ছে আপনার কাঞ্চা স্পেশাল মেশিনের জন্য, শুধুমাত্র কাঞ্চার জন্য। আর কাঞ্চার নিডেলটা তো সবাইকে বলেছি, যে প্যাচ কাটা, এটা শুধু কাঞ্চার স্পেশালের জন্য ব্যবহার করা হয়ে থাকে, ইউও ইন্টু 113 যেটা। আর টিবি 64টা হচ্ছে আপনার আমাদের যে ফ্ল্যাট লক ফিট অফ দ্য আর্মের জন্য আপনার টিবি 64। এর বাইরেও আরো কিছু নিডেল আছে যেগুলো আপনার এই মেশিনে ব্যবহার করা যায়, এগুলো আমাদের কাছে আপাতত নাই, এজন্য দেখাতে পারতেছি না। একটা বিষয় বলে থাকি, নিডেল হচ্ছে আপনার যখন মেশিনে টাইমিং করবেন, অবশ্যই নিডেলটা পারফেক্টলি সেই নিডেল আছে কিনা চেক করে তারপর আপনারা টাইমিং করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় টাইমিং করার ক্ষেত্রে যারা নতুন, তারা ভুলভাল নিডেল দিয়ে টাইমিং করে পরে টাইমিং মেলাইতে পারে না। এই বিষয়টা একটু কনফার্ম নিডেলটা হয়ে তারপর টাইমিং করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।